বর্ষাকাল শীতকাল বা যে কোনো পুজো পার্বণে খিচুড়ি হলে কিন্তু মন্দ লাগে না। তো এই বর্ষার মরশুমে কিন্তু খিচুড়ি প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে কম বেশি। আমি এখানে আজকে খিচুড়ির রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। খিচুড়ির সাথে ভেজ নন ভেজ যে কোনো ভাজাই ভালো লাগবে। ওয়েলকাম টু ফ্যামিলি কিচেন অ্যান্ড ট্রাভেল। আশা করি সবাই ভালো আছে। তো আমি এখানে খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি চাল আর ডাল। চালটা আমি এই মগে মানে যে কাপটা মেপে আমি চালটা নেব সেই কাপ মেপেই কিন্তু ডালটা নিয়েছি। 1 কাপ ডাল নিয়েছি মুগ ডাল, আর 2 কাপ আতপ চাল নিয়েছি। আতপ চালের পরিবর্তে গোবিন্দভোগ চাল দিয়েও করা যায়, আবার অনেকে সেদ্ধ চাল দিয়েও করে। গোবিন্দভোগ চাল দিয়ে করলে গন্ধটা আরও ভালো হয়, আবার খেতেও ভালো লাগে। এই চালটা যখন শুকনো খোলায় আমি নেড়ে নিচ্ছি, নেড়তে নেড়তে যখন দেখব যে চালটা সাদা সাদা মতো হয়ে গেছে তখন গ্যাসটা অফ করে দেব। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে ভালো করে জল পাল্টে পাল্টে কিন্তু ঘষে ঘষে ধুয়ে নেব। এতে অনেকটা ধুলোবালি থাকে তো চাল ডালে, সেজন্য ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। ধুয়ে তারপরে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। ওই সময় আমি সবজিগুলো কেটে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি এখানে ডেকচিতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা এবার গরম হোক। সেই সময় আমি কড়াতে তেল দিয়ে সবজিগুলো ভেজে নেব। আমি সবজিগুলোর মধ্যে গাজর, বিনস আর আলু দিয়েছি, ডুমু করে কেটে নিয়েছি। আলুটা আগে ভেজে নেব, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেলে তারপরে গাজর আর বিনসটাও দিয়ে দেব। এই ভাজার সময় আমি নুন হলুদও দিয়ে দেব। নুনটা এ সময় দিলে ভাজার সময় তাহলে সবজিগুলোর মধ্যে একটু নুনটা ঢোকে। খিচুড়িতে পরে তো নুন হলুদ দেয়াই হবে, তবু সবজি ভাজার সময় একটু নুন হলুদ দিয়েছি। জলটা যখন ফুটে গেছে মানে জলটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে ভিজিয়ে রাখা চাল ডালটা দিয়ে দেব। এই খিচুড়িটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। চাল ডালটা ধরুন 30% মতো সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো তাতে দিয়ে দেব। এখন তো বর্ষাকাল এসেই গেছে, প্রায় সময় বৃষ্টি হচ্ছে আর অনেকের বাড়িতেই খিচুড়ি হচ্ছে। আর ঝটপট রান্নাও হয়ে যায় কিন্তু খিচুড়ি। এই দেখো সেদ্ধ হয়ে গেছে 30% মতো, মানে পুরোটা সেদ্ধ হয়নি, শক্ত আছে এখনও। এই সময় সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। যখন একটা ফুট হবে ধরবে তখন গ্যাসটা অফ করে দেব, একদম পুরো অফ করে ঢেকে রেখে দেব 20-25 মিনিট মতো। তাতেই কিন্তু পুরো খিচুড়িটা হয়ে যাবে, সব চাল ডাল আর সবজিগুলো পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো যেহেতু কিছুটা ভাজা আছে আর সবজিগুলো গলেও যাবে না, যেহেতু আমি প্রথমে দেইনি চাল ডালের সাথে, কিছুটা হয়ে যাওয়ার পরেই দিয়েছি। আর এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি কিছুটা। এই কড়াইশুঁটিটা আমি শীতকালে স্টোর করে রেখেছিলাম, সেই জন্য খিচুড়িতে দেওয়ার জন্য কিছুটা কড়াইশুঁটি সেখান থেকে নিয়ে নিলাম। আর নিয়েছি কাঁঠালের বীজা, একটু ছোট ছোট করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কিশমিশ দিয়েছি, এটা অপশনাল, এটা আমার কাছে ছিল বলে দিচ্ছি। গ্যাসটা তো অফ করে রেখেছিলাম। তো এবার দেখো জলটাও টেনে গেছে আর খিচুড়িটাও প্রায় হয়ে গেছে। আর দেখো সবজিগুলো গাজর, বিনস, আলু এগুলো পুরো গলে যায়নি,
এরপর ওই ভেজে রাখা কড়াইশুঁটি, কিশমিশ আর ওই কাঁঠালের বীজা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম উপর থেকে। আর এরপর খিচুড়িতে একটা মশলা দিয়ে দেব ভেজে উপর থেকে। এর জন্য তেল আর ঘি গরম করে নিয়েছি, আবার শুধু ঘিতেও কিন্তু দেয়া যায়। তার জন্য জিরে দিয়েছি, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। আমি আদা বাটাও দিয়েছি, সেটা দেখানো হয়নি। 2 চামচ মতো আদা বাটাও দিয়েছিলাম। এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, যতটা লাগবে খিচুড়ির জন্য। এবার এটা ভালো করে ভেজে নেব। ভালো ভাজা হয়ে গেলে মশলাটা, তখন উপর থেকে ওই খিচুড়ির মধ্যে এটা দিয়ে দেব। এতে করে খিচুড়িতে ভালো একটা গন্ধ আসে। আর ওই কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যেহেতু খিচুড়ির জলটা পুরোটাই টেনে গেছে, সেই জন্য আর একটু জল দিয়ে দেব। যতটা খিচুড়ি পাতলা রাখতে চান আপনারা সেই অনুযায়ী জল দেবেন। এবার নুন চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ এর আগে তো নুনটা দেওয়াও হয়নি, সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। নুন চিনি যতটা লাগবে দিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়ো আর ভাজা মশলা গুঁড়ো, মানে জিরে, ধনে আর মৌরি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এবার গরম গরম পরিবেশন করে দিচ্ছি। কিছুক্ষণ যদি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখা যায় তাহলে মশলার গন্ধটা খিচুড়িতে ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার ভাজা দিয়ে পরিবেশন করে দিলাম। দুর্দান্ত লাগে এই খিচুড়ি, আর খুব কম সময়ে হয়ে যায়। তাহলে এই খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। উপর থেকে একটু ঘি দিয়ে দেওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।